বাসা বুঝবে ও আমার ভালো বাসা বুঝবে কোনো একদিন আমায় তুমি খুঁজবে সেই দিন গোপীনে আমার ভালোবাসা বুঝবে ও আমার ভালোবাসা বুঝবে কোনো একদিন চলো গাতে আমার ভালোবাসা বুঝবে কোনো তোমার প্রিয় আমার ভালোবাসা বুঝবে কোনো আমি চলে যাচ্ছি মহারাজ তবে যাবার সময় একটি কথা বলে যাই যাদের কারণে আজ আপনি আমাকে প্রাসাদ থেকে বিচারিত করলেন একদিন ঠিক আপনাকেও তাদের কারণে প্রাসাদ থেকে চলে যেতে হবে সেদিন আমাকে খুঁজে পাবেন না মহারাজ খুঁজে পাবেন না ওরে ভাঙবে তোমার এবার কপাল ওই যে আসে অন্ধকার ভাঙবে রে তোমার এবার কপাল ওই যে আসে অন্ধকার
ভগবান, অনল জানিয়ে দিয়েছে তুমি কোথায় পালাবে? আমি তোমাকে খুঁজে বের করে তোমার চরম প্রতিশোধ নেব। এই অভাগিনীর প্রতি কুদৃষ্টি কেন মহারাজ? ছিলে বিকারের কন্যা, এখন রাজন্য খেয়ে সেনাপতির সাথে করেছো ভালোবাসা, কেমন? না না মহারাজ, আপনি বিশ্বাস করুন মহারাজ, আমি সেনাপতিকে কোনোদিন দেখিনি মহারাজ, তাকে কোনোদিন চিনি না। ও, তাকে চেনো না? আগে কখনো দেখনি, তাই তাকে ডেকে নিয়ে চেয়েছো প্রেম ভিক্ষা? না আমি এই চাবুকের দ্বারা তোর পিঠের চামড়া তুলে দেব। বল, শয়তানি, বল। এই কে আছিস? বন্দি করে শয়তানি কলঙ্কিনীকে। রক্ষী, ঘাতককে এখনই প্রাসাদে পাঠিয়ে দে। আপনি বিশ্বাস করুন মহারাজ, আমি কোনো পাপ করিনি। আমি যে তোর কোনো কথাই বিশ্বাস করি না। শোনো ঘাতক, এই শয়তানি পিশাচিনীকে দক্ষিণ শ্মশানে নিয়ে ওকে শিরচ্ছেদ করো। নিয়ে যাও ঘাতক, আমার সম্মুখে ওকে নিয়ে যাও। হয়তো ভুলবশত আমি ওকে নিজেই শিরচ্ছেদ করতে পারি। আর কোনো দোষ নেই মহারাজ। ক্ষমা? এর কোনো ক্ষমা আমার কাছে নেই। বল, বল। হায় ভগবান, তুমি কি নিষ্ঠুর স্বামী, আমি আপনার পায়ে পড়ে বলছি, চলে যা শয়তানি। আপনি আমাকে ক্ষমা করুন। আপনার পায়ে পড়ি মহারাজ, আমার নির্দোষী মাকে একটি বারের জন্য ক্ষমা করুন। ঘাতক, তুমি আমার বেতনভুক্ত কর্মচারী, আমি যা আদেশ করব তুমি তা করতে বাধ্য। ঘাতক, তুমি তোমার মহারাজের কথা পালন করো। মহারাজ, অপরাধ করেছি আমি, প্রাণদণ্ডের আদেশ দিতে হয় আপনি আমাকে দিন, কিন্তু আমার গর্ভে যে আপনার অনুজ্জার সন্তান রয়েছে, ওকে আপনি ক্ষমা করে দিন মহারাজ, ক্ষমা করে দিন। মহারাজ যে তোকে ক্ষমা করবে না, আমি আমি কি করব? আমি আমি যে আমি যে বেতন কর্মচারী, এই আদেশ আমার পালন করতেই হবে। ভালোবাসা দিয়া বন্ধু রে আমার মন প্রাণ
ভালোবাসা দিয়া বন্ধু রে আমার মন প্রাণ হরিলা রে কেন গেলা ভুলিয়া মহারাজ আপনি বিশ্বাস করুন মহারাজ সে সময়ে বলেছিলে ভুলিবে না জীবন গেলে গো সে সময়ে বলেছিলে ভুলিবে না জীবন গেলে গো ওরে এখন কেন যাচ্ছ ভুলে এখন কেন যাচ্ছ ভুলে কোন বা দোষ পায়া কেন গেলা ভুলিয়া ভালোবাসা দিয়া বন্ধু রে আমার মন প্রাণ হরিলা রে কেন গেলা ভুলিয়া ঘাতক, নিয়ে যাও ওকে আমার সম্মুখ থেকে। তা না হলে যে আমি ওকে নিজেই হত্যা করে ফেলবো। বনবাসে নাহি দিও নিজের হাতে মেরে ফেলো গো বনবাসে নাহি দিও নিজের হাতে মেরে ফেলো গো আমি কেমন কি জ্বালা কেমন এক জ্বালা চিনি। ওই যাই। ও! কেমন কি জ্বালা গর্ভবতী হইয়া কেন গেলা ভুলিয়া ভালোবাসা দিয়া বন্ধু রে আমার মন প্রাণ হরিলা রে কেন গেলা ভুলিয়া কেন গেলা ভুলিয়া কেন গেলা মহারাজ আমাকে ক্ষমা করে দিন মহারাজ আমি কোনো অপরাধ করিনি মহারাজ ও ভগবান,
আমি যে ওকে ভালোবেসে আমার মনে স্থান দিয়েছিলাম। হ্যালো, আমি কেমন করে পুত্র শোক সহ্য করবো ভগবান? কেন আমার মৃত্যু দিচ্ছ না ঠাকুর? আমি যে সহ্য করতে পারছি না ঠাকুর। যাও ঘাতক, তাকে হত্যা না করে ওই সাগরের ওপারে বনবাসে দিয়ে আসবে। চলে আয় রে মা, তুই আর কাঁদিস নে। এই মহারাজ তোকে দয়া করলেন না। ঘাতক চলে আয় মা, চলে আয়। শেষবারের জন্য আমাকে একটু মহারাজের নিকটে যেতে দাও। আমি তার কাছ থেকে শেষ প্রণামটুকু আদায় করে আসি।